এক সময় একটি গ্রামে একটি কৃষক এবং তার 3 ছেলে বসবাস করত। একদিন কৃষক তার 3 ছেলেকে বলল যে তোমাদের মধ্যে কে বেশি বুদ্ধিমান তাকে আমি আমার পুরো সম্পত্তি দিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হলো প্রথমে তোমাদের 3জনকে 3টি গরু দেবো, যার গরুটি সোনার হবে তার সেই বেশি বুদ্ধিমান। ওই দেখ 3টি গরু, তোদেরকে 4 দিন সময় দেবো। তারপর কৃষকের বড় ছেলেটি গরুটিকে রং করে দিল। তারপর কৃষকের মেজো ছেলেটিও রং করে দিল। তারপর কৃষকের ছোট ছেলেটি কিছুই করলো না। তারপর কৃষক বলল যে তোমরা দুজন কেন গরুতে রং দিয়েছো এবং ছোট ছেলেটি কেন রং দেয় নাই? তখন বড় ছেলেটি বলল যে খেপা তাই রং দেয়নি। তারপর ওদের কৃষক বাবা বলল খেপা নয় রে, গরু কি কোনোদিন সোনার হয়? তাই আমার ছোট ছেলেটিকে অর্ধেক সম্পত্তি এবং পুরো জমির অর্ধেক ভাগ দিচ্ছি।